পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও ড্যানিশ প্রবাদ বিশ আলস্য হল শয়তানের বালিশ বিখ্যাত ড্যানিশ প্রবাদ একুশ নেকড়ের পালের সাথে বসবাস করো তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে বিখ্যাত ড্যানিশ প্রবাদ বাইশ অপব্যয়কারী শয়তানের ভাই আল হাজিস তেইশ বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না বিখ্যাত ড্যানিশ প্রবাদ চব্বিশ প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না ড্যানিশ প্রবাদ পঁচিশ তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ অস্ট্রিয়ান প্রবাদ সাতাশ অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে সে অন্ধকার হয়ে যায় না অস্ট্রিয়ান প্রবাদ আঠাশ অতীত নিয়ে সবসময় পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখে অন্ধ বিখ্যাত রাশিয়ান প্রবাদ উনত্রিশ শুধু কথা দিয়ে চুলায় রুটি উঠানো যায় না পর্তুগিজ প্রবাদ নিজেকে বদলাও ভাগ্য নিজেই বদলে যাবে বিখ্যাত পর্তুগিজ প্রবাদ একত্রিশ চোখ নিজেকে বিশ্বাস করে কান বিশ্বাস করে অন্যকে জার্মান প্রবাদ বত্রিশ খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট জার্মান প্রবাদ তেত্রিশ অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না জার্মান প্রবাদ চৌত্রিশ সৎকর্ম যত ছোটই হোক তা কখনো বেথা যায় না দার্শনিক ইসব এর বিখ্যাত উক্তি খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকা অনেক ভালো জর্জ ওয়াশিংটন ছত্রিশ যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো নেপোলিয়ন হিল সাঁত্রিশ সব ধরনের অনিশ্চয়তা হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টায় শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে থমাস কার্লাইল সক্রেটিস দার্শনিক ও গণিতবিদ আটত্রিশ যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা সানজু লেখক দি আর্ট অব ওয়ার উনচল্লিশ হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মধ্য দিয়ে লাউঝু বিখ্যাত চীনা দার্শনিক চল্লিশ শততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায় থমাস জেফারসন একচল্লিশ আলো ছড়ানোর দুটি উপায় আছে এক নিজে মোমবাতি হয়ে জলো দুই আয়নার মতো আলোকে প্রতিফলিত করো এডিথ ওয়ার্টন বিখ্যাত লেখিকা বিয়াল্লিশ একসাথে হওয়া মানে শুরু একসাথে থাকা মানে উন্নতি দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য অ্যাডওয়ার্ড অ্যাভরিড হ্যালি বিখ্যাত লেখক তেতাল্লিশ যারা নতুন কিছু খোঁজে না একদিন তাদের কেউ খুঁজবে না যে আর টলকিন লেখক লর্ড অব দ্য রিক্স চুয়াল্লিশ বললে আমি ভুলে যাব শিখালে মনে রাখবো সাথে নিলে আমি শিখব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিং পঁয়তাল্লিশ সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন এটা তোমার মধ্যেই আছে এটা তোমার ভাবনার ধরন মার্কাস এলেরিয়াস প্রাচীন রোমান শাসকও দার্শনিক ছেচল্লিশ সুযোগ যদি তোমার দরজায় করা নাড়ে তবে নতুন একটি দরজা বানাও মিল্টন বার্লে বিখ্যাত অভিনেতা সাতচল্লিশ জীবনে উন্নতি করার গোপন সূত্র হল কাজ শুরু করা মার্ক টোয়েন ইতিহাসের সফলতম লেখকদের একজন আটচল্লিশ বুদ্ধিমেনারা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে প্লেটো দার্শনিক ঊনপঞ্চাশ আমরা ভেতর থেকে যেভাবেই বদলাই সে অনুযায়ী আমার বাইরের বাস্তবতা বদলে যায় প্লুতাক প্রাচীন গ্রিক দার্শনিক পঞ্চাশ সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না সুখের বাস আত্মার গহীনে দে দেশ প্রাচীন গ্রিক দার্শনিক যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশার অনুপ্রেরণা সৃষ্টি করে